আজকে আবার একটা নতুন ভিডিও, কিছু নতুন ইন্টারেস্টিং কিছু টয় নিয়ে এসেছি। তো সেইগুলোই তোমাদের সাথে ইন্ট্রোডিউস করাবো। তো চলো দেখে নেই কী কী টয় আছে। ওয়াও গাইজ, দেখো বুলেট ট্রেন, ইন্ডিয়ান রেলওয়ে বুলেট ট্রেন। গাইজ কত সুন্দর একটা টয়, দেখো দেখেছো, বুলেট ট্রেন। ঠিক আছে, তারপরে কি আছে, তারপরে আছে ওয়াও গাইজ ট্র্যাক্টর, একটা রেড কালারের ট্র্যাক্টর পেয়েছি। ওয়াও গাইস, দেখো কত সুন্দর একটা ট্র্যাক্টর দেখেছো কত সুন্দর। নেক্সট কি আছে, নেক্সট আছে ওয়াও গাইস একটা পুলিশ কার, হোয়াইট কালারের একটা পুলিশ কার। গাইস দেখো কত সুন্দর একটা হোয়াইট কালারের একটা পুলিশ কার। ওয়াও খুব সুন্দর একটা পুলিশ কার, দেখেছো। তারপর নেক্সট কি আছে, ওয়াও গাইস একটা টোটো, এই দেখো একটা টোটো। ওয়াও কত সুন্দর একটা টোটো, দেখো গাইস কি সুন্দর একটা টোটো, অরেঞ্জ কালার অ্যান্ড লাইট ইয়েলো কালারের একটা টোটো। নেক্সট কি আছে, নেক্সট আছে একটা অ্যারোপ্লেন। গাইস এই দেখো একটা অ্যারোপ্লেন। ওয়াও গাইস কত সুন্দর একটা অ্যারোপ্লেন, দেখে নাও গাইস, হোয়াইট কালারের একটা অ্যারোপ্লেন। ওয়াও গাইস দেখেছো কত সুন্দর। ঠিক আছে, চলো নেক্সট কি আছে দেখি। নেক্সট কি আছে, নেক্সট আছে ওয়াও গাইস দেখো একটা অ্যাম্বাসাডার। ওয়াও কত সুন্দর একটা ইন্ডিয়ান অ্যাম্বাসাডার, দেখো ওয়াও গ্রিন অ্যান্ড ব্ল্যাক কালারের অ্যান্ড ইয়েলো কালারের একটা অ্যাম্বাসাডার। ওয়াও গাইস দেখো কত সুন্দর একটা অ্যাম্বাসাডার, দেখেছো। আর নেক্সট কি আছে, ওয়াও গাইস এই দেখো একটা সাইকেল পেয়েছি। ওয়াও রেড কালারের কত সুন্দর একটা সাইকেল, দেখো গাইস কি সুন্দর একটা সাইকেল। ওয়াও গাইস দেখেছো কত সুন্দর একটা সাইকেল। ওয়াও খুব সুন্দর, খুব সুন্দর একটা সাইকেল। নেক্সট কি আছে, ওয়াও গাইস দেখো একটা অটোরিকশা, সিএনজি অটোরিকশা। ওয়াও একটা গ্রিন কালার অ্যান্ড ইয়েলো কালারের একটা কম্বিনেশন অটোরিকশা। ওয়াও গাইস দেখো কত সুন্দর একটা অটোরিকশা। ওয়াও নেক্সট কি আছে, ওয়াও গাইস একটা হেলিকপ্টার, এই সরি প্লেন, সামনে ব্লেড আছে, দেখো গ্রিন কালার অ্যান্ড লাইট গ্রিন কালারের একটা প্লেন, দেখেছো কত সুন্দর। ওয়াও গাইস কত সুন্দর, দেখো। আর লাস্ট ওয়ান কি ছিল, লাস্ট ওয়ান আছে একটা অ্যারোপ্লেন। ওয়াও গাইস দেখো স্কাই ব্লু অ্যান্ড হোয়াইট কালারের একটা অ্যারোপ্লেন। ওয়াও কত সুন্দর একটা অ্যারোপ্লেন, দেখেছো গাইস কত সুন্দর একটা অ্যারোপ্লেন। ওয়াও।